পুরাতন মহানগরী কলকাতা। শহরবাসীদের ঘুম ভাঙে পাখিদের ডাকের সাথে, ভোরের আলো ফুটতে না ফুটতেই দিনের ব্যস্ততা শুরু। নিত্য নতুন কত ঘটনার সাক্ষী এই মহানগর। দক্ষিণ কলকাতায় দীর্ঘদিনের বসবাস এই বাসু পরিবার। ইনি প্রদীপ বাসু, পরিবারের কর্তা। ও এখনো ঘুম থেকেই ওঠেনি। ইনি হলেন চন্দ্রাণী বাসু, এই পরিবারের গৃহিণী। আর এ হল অভি, এই পরিবারের একমাত্র বেপরোয়া সন্তান। ওর হঠাৎ কি হলো বলো তো? ওকে নিয়ে খুব চিন্তা হয়, আজকাল বাড়িও ফেরে অনেক রাতে। ওকে কিছু জিজ্ঞেস করলে কোনো উত্তরই দেয় না। তুমি একটা কিছু করো, ও সারা দিন কেমন একটা আচ্ছন্ন হয়ে থাকে। তুমি কিছু চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। আরে না খেয়ে কোথায় যাচ্ছিস? খাবো না। আরে খেয়ে যা। কোথায়? আজকে হবে না রে ভাই, কালকে নেশা করে পুরো শরীর গেলিয়ে। এসব নটাঙ্কি বন্ধ কর। কি হলো? উজবেকিস্তান থেকে খাঁটি মাল আনিস। কি বলছিস? চলে আয়। দাদা খুচরো দেবেন কিন্তু। খুচরো তো নেই। আরে নেই মানে? আরে ওটা রাখে বলতাম, তাহলে আপনাকে অর্ডার তুলতাম না। একটু দেখো না ভাই, আমার কাছে খুচরো নেই। আপনারা সবাই যদি এরকম বলেন তাহলে আমরা কোথায় যাই বলুন তো মাইরি। আপনার ফোন আপনি নিয়ে যান তো। এরকম কেলানির মতন হেঁটে আসছিস কেন? একটু তাড়াতাড়ি আসতে পারলি না? আরে গুরু, তুমি যদি উজবেকিস্তানে মাল আনতে পারো আমি কিছু পারি না। কি এনেছিস দেখা? এই দেখ,
সত্যি ভাই, তুই গুরুদেব জিনিস আছিস, এটা ছাড়া কিচ্ছু হতো না। তোর মালটা দেখা, অদ্ভুত ব্যাপার তো। অমি ফিরেছে না? এখনো ফেরেনি। এই ফোনটা কার? কতবার অটোওয়ালাকে বললাম এটা আমার নয়, আমার নয়, আমাকে জোর করে থামিয়ে দিল। এই ফোনটা কার বাবা? এটা আমি অটোতে পেয়েছি। এই ফোনটা দিয়ে তুমি কি করবে? কি আর করবো, কিন্তু আশ্চর্যের মধ্যে কোনো সিম নেই। এই ফোনটা আমার কাছেই রাখছি। ঘরে যাচ্ছি কেন? বাথরুম যাওয়ার ছিল। আরে সিম নেই, তাহলে রিং হলো কোথা থেকে? দূর আমার কি। হ্যালো। হ্যাঁ অভি। হ্যাঁ বলছি। তুমি আমায় চিনতে পারছো না? না। সত্যি তুমি আমায় চিনতে পারছো না? না পাচ্ছি না। কে বলছেন বলুন তো আপনি? এত সহজে আমায় ভুলে গেলে অভি? এই তুমি কে বলো তো, আর কেন বারবার ফোন করে ডিস্টার্ব করছো? অভি আমি তোমার স্বর্ণালী বলছি। বন পাহাড়ি ঝর্ণা খুঁজে বৃষ্টি জলে একলা ভিজে, একটা ছেলে মনে রাঙিনাতে ধীর পায়তে একা দোক্কা খেলে, বন পাহাড়ি ঝর্ণা খুঁজে বৃষ্টি জলে একলা ভিজে। সেই ছেলেটা আমায় ছুঁয়ে ফেলে, সেই ছেলেটা তো বেশ ছিলাম চুপি সারে ছোট্ট মেয়ে সেজে একটা কোণে, সবুজ বনে নীচে আলো জেলে স্বপ্ন ভেজা মাটিতে পাতিল।
ছেলেটা হঠাৎ এলো মনে, সেই ছেলেটা হঠাৎ এলো মনে। হাই অভি। হাই, আই এম স্বর্ণালী। আকাশ ভরা তারার আলো দেখে বৃষ্টি ভেজা মাটিতে পা রেখে বুক ভরা আবেগটুকু থেকে হঠাৎ করে হয়ে গেলাম বড়। বন পাহাড়ি ঝর্ণা বৃষ্টি ফেলে আমায় বাসলো ভালো। সব সময় থাক। মা, মা কিছু বলবি? আমি আর কোনোদিন নেশা করব না মা। সব সময় থাকব। ঠর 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 ঠর